নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু চৈতিস কিচেন। আজকে চিকেনের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চিকেন আমরা কম বেশি সকলেই খেতে বেশ পছন্দ করি। তো আজকে চিকেনের লেগ পিস কারি বানাবো। তো চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে বানাই। রান্নার জন্য এখানে আমি 5 পিস চিকেনের লেগ পিস নিয়েছি আর লেগ পিসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চিকেনের লেগ পিসগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। তার জন্য একটা মিক্সিং বোলে প্রথমে দিয়ে দিচ্ছি টক দই। থ্রি স্পুন টক দই দিয়ে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জিরে ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তারপরে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এবার সমস্তটা খুব ভালোভাবে মিক্স করে নেব। একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব সমস্ত মশলাটা দিয়ে। দেখুন বেশ সুন্দর একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। আর এখন চিকেনের লেগ পিসগুলো দিয়ে খুব ভালোভাবে মশলাগুলো লেগ পিসের গায়ে মাখিয়ে নেব আর মাখিয়ে বেশ অনেকক্ষণ রেখে দেব। চাইলে আপনারা 2 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিতে পারেন। লেগ পিসগুলো বেশ অনেকক্ষণ ম্যারিনেট করে রাখার পর এখন কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব। এবার তেলটা গরম হয়ে যাবার পর ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেব। আর এখানে ফোনের ক্যামেরাটা বন্ধ হয়ে যাবার কারণে আমি দেখাতে পারিনি। এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা বাটা, টমেটো এবং কাঁচা লঙ্কা বাটা। সমস্তটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। মশলাটা বেশ কিছুক্ষণ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পর এখন ম্যারিনেট করে রাখা চিকেনের লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। যত বেশিক্ষণ ম্যারিনেট করে রাখবেন তত বেশি নরম হবে। তো আমি এখানে চিকেনের লেগ পিসগুলো মোটামুটি 1 ঘন্টা মতন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এখন দেখুন যেখানে আমি যে বাটিটায় চিকেনের লেগ পিসগুলো ম্যারিনেট করেছিলাম সেই মশলাটুকুও ভালোভাবে দিয়ে দিলাম। এখন সমস্তটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর কড়াইটা আমি ঢেকে দেব গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে। এভাবে ঢেকে ঢেকে রান্না করলে চিকেন খুব সুন্দর নরম হয়ে যায়। দেখুন বেশ কিছুক্ষণ ঢেকে রাখার পর আমি ঢাকনাটা তুলে নিয়ে আবারও একটু নাড়িয়ে দেব এই সমস্ত মশলা এবং চিকেনটা। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কসৌরি মেথির গুঁড়ো। কসৌরি মেথিটা আমি একটু হালকা রোস্ট করে নিয়ে তারপরে গুঁড়ো করে নিয়েছি। এবার সমস্ত কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি কসুরি মেথির গুঁড়োটা। বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে। আর দেখুন এখন দিয়ে দিলাম অল্প একটু লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনি দিলে তরকারির স্বাদ বেশ ভালো আসে। তো সমস্ত কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমি আবারও কড়াইটা বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দেখুন বেশ কিছুক্ষণ পর কড়াই ঢাকনাটা আমি তুলে নিয়েছি। আর দেখুন সমস্ত মশলাটা বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে এসেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। খুব বেশি জল দেব না, কারণ চিকেনটা এর মধ্যে বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যেহেতু একটু মাখা মাখা হবে তো সেই জন্য অল্পই জল দিচ্ছি। এবার ফুটিয়ে একটু ঘন করে নেব। সমস্ত ঝোলটা ফুটে বেশ সুন্দর ঘন হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ মতন শাহি গরম মশলা। শাহি গরম মশলার গন্ধটা রান্নায় বেশ ভালো লাগে। এবার সমস্ত কিছুর সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি চিকেনের লেগ পিস কারি। তা খেতে হয় অসাধারণ। বন্ধুরা আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।